অঞ্চল ভেদে, এলাকা ভেদে বা মেরু ভেদে বা গোলার্ধ ভেদে দুর্যোগের ধরন বোঝাতে ঘূর্ণিঝড়কেই আটলান্টিক মহাসাগরে হ্যারিকেন, প্রশান্ত মহাসাগরে টাইফুন এবং আমাদের ভারত মহাসাগর অর্থাৎ আরব সাগর ও বঙ্গোপসাগরে সাইক্লোন নামে ডাকা হয়। ভিন্ন নামে ডাকা হলেও এরা প্রতিবারই নতুন নতুন নামে হাজির হয়। এক সময় ঝড়ের নামকরণ করা হতো অক্ষাংশ দ্রাঘিমাংশের উপর ভিত্তি করে, তবে তা সাধারণের কাছে দুর্বোধ্য ছিল। তাই বলতে বা জানতে সহজ হবে, আবহাওয়া স্টেশন থেকে ঝড়ের তথ্য সবাইকে জানাতে ও বিপদ সংকেত দিয়ে সতর্ক করতে সুবিধা হবে, এমনটা বিবেচনা করেই সহজ নাম দেওয়ার প্রচলন শুরু হয়। এবং সেই থেকে বিশ্ব আবহাওয়া সংস্থার অর্থাৎ ওয়ার্ল্ড মেট্রোলজিক্যাল অর্গানাইজেশনের আঞ্চলিক কমিটিগুলি পূর্বাভাস অনুযায়ী পরবর্তী ঘূর্ণিঝড়গুলোর নাম নির্ধারণ করে। বিভিন্ন দেশ সেখানে নাম প্রস্তাব করে, সেই তালিকা থেকে চূড়ান্ত করা হয় এক একটি নাম। এশিয়াতে 2000 সাল থেকে ঝড়ের নামকরণের জন্য নিয়ম বানানো হয়। তথে ওয়ার্ল্ড মেট্রোলজিক্যাল অর্গানাইজেশন ও ইউনাইটেড নেশনস ইকোনমিক অ্যান্ড সোশ্যাল কমিশন ফর এশিয়ার সদস্য দেশগুলি ঘূর্ণিঝড়ের নাম দেওয়া শুরু করে। এই সদস্য দেশগুলির মধ্যে আছে ভারত, বাংলাদেশ, মলদ্বীপ, মিয়ানমার, ওমান, পাকিস্তান, শ্রীলঙ্কা ও থাইল্যান্ড। সব দেশের কাছ থেকে ঝড়ের নাম চাওয়া হয়। তার থেকে দেশ প্রতি 8টি করে নাম বাছাই করে মোট 64টি ঝড়ের নামকরণ করা হয়। গত 2 দশকের প্রথম তালিকার শেষ নাম ছিল আম্ফান, যা 2020 সালের 20 মে আঘাত হানে পশ্চিমবঙ্গ এবং দক্ষিণবঙ্গ সহ কলকাতায়। এবং তারপর থেকে যে ঝড়গুলি এসছে সেই ঝড়গুলি সব নতুন যে তালিকা সেই তালিকা অনুযায়ী চলছে। এবং সেই ক্ষেত্রে আমরা দেখেছি যশ, সেই ক্ষেত্রে আমরা দেখেছি চিত্রাং, সেই ক্ষেত্রে আমরা দেখেছি রেমাল, সেই ক্ষেত্রে এবার আমরা দেখছি দানা বা মোচাও দেখেছিলাম। তো এক্স্যাক্টলি এইভাবে ঘূর্ণিঝড়ের নামকরণ করা হয় এবং গোলার্ধ অনুযায়ী বা মেরু অনুযায়ী বা মহাসাগর অনুযায়ী ঘূর্ণিঝড়ের নাম আলাদা আলাদা, যেটা বলেছিলাম শুরুতেই, টাইফুন, হ্যারিকেন, সাইক্লোন সব একই। তো এক্স্যাক্টলি ঘূর্ণিঝড় সম্বন্ধীয় বা সাগর সম্বন্ধীয় বা পৃথিবীর অন্যান্য সাবজেক্ট, যে কোনো সাবজেক্ট সমস্ত ভিডিওর আপডেট নিয়ে আসি আমি আমার চ্যানেলে। জুড়ে থাকুন আমার চ্যানেলের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।